এটা কত কেজি আর ওইটা কেজি দাঁড়া আরে না কেক খাবা পাপড় ABCD পাপড় আছে এই যে মশলা ফ্রেশ ফ্রেশ ABCD পাপড় তারপর এই যে এটি 15 টাকা করে ওই 40 টাকা করে কত দাম মুরগি ফ্রেশ মুরগি এই যে তরকারি আরে না যায় না বাবা দিতে পারাম এই যে আপনাদের ভাই আজকে রান্না করলো ভুনা মুরগি আর পোলাও সাথে কি সালাদ আর আরিয়ানা বসছে এখন খায়া টেস্ট করবো কিরকম হয়েছে আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আজকে আমরা সকালে ভাগে ব্রেকফাস্ট করতে যাচ্ছি অনেকদিন পরে এই যে অনেক সুন্দর যাও এটা হচ্ছে মশলা দোসা এটা হচ্ছে পুরি मसाला तो सब মশলা ভিউয়ার্স আমরা ব্রেকফাস্ট করা শেষ এখন আসছি এখানে ফিশ সবজি সব কিছু আছে দেখাবো আপনাদের সাথে চলেন এই যে ফিশ মার্কেট এই যে যাও না একটু তুমি নিয়ে আসো দেখেন আরিয়ানা যাইতে চাচ্ছে না আরিয়ানা ভয় পায় ঠিক দেখাচ্ছে নিচি নিয়ে যাবো এখন আরিয়ানা ভয় পায় যে যাবো না এই যে দেখেন কত সুন্দর সুন্দর দেখো এই যে দেখেন অনেক বড় বড় ফিশ বেশ সুন্দর লাগতেছে এখানে ফ্রেশ ফ্রেশ ফিশ আছে এইগুলা অনেক সুন্দর এই পাশে কাটাকুটি করে এই যে কাটতেছে এই যে কি বলে রে এটা কত কেজি আর ওইটা কেজি দাঁড়া আরে না কেক খাবা আরে না চিংড়ি খাবা বড় চিংড়ি খাবা চিংড়িগুলো দেখো অনেক সুন্দর মাছ বলে বলতো হ্যাঁ মিয়া মাছ মিয়া এখানে মাছ কাটতেছে এই পাশে মাছ বিক্রি করতেছে অনেক বড় বড় মাছ আছে হ্যাঁ হ্যাঁ এই যে আমরা মাছ নিচ্ছি বলো এই যে এখানে সব এই যে গরু খাসি এখানে
আমরা এখন ফিশ কিনা শেষ, এখন যাব মুরগি কিনতে। এখানে কি কি আছে? মাছের ডাল, পাপড়, এবিসিডি পাপড় আছে, এই যে মশলা ফ্রেশ ফ্রেশ, এবিসিডি পাপড়, তারপর কার পাপড়, তারপর চাল, ये प्रीमियम है চিংড়ি মাছ, মুগ ডাল, আনা, লেবু, মশলা, সুন্দর এলাইচ একটু দূরে থেকে করে এবং কাছে থেকে অন্ধকার দেখা যাচ্ছে। ধনিয়া, মেথি, সরিষা, হলুদ, আর কিছু আর জানি কি মশলা নিমু ভুলে গেছি আমি। বড় মরিচ নিছো না? আটা, ময়দা আছে, আটা আছে, মুড়ি আছে, এই যে এটা শুধু মশলাই মশলা। সবজির মার্কেট, এখানে আছে আমরা বাংলাদেশি ভাইয়ারা, এখানে সবজি বেচে। শাক, মিষ্টি আলু, কত করে আড়িয়ে দিই? কটা দিবা? 4টা নিতে হইব। 4টা দিবা। টমেটো, এই যে এটা কি বলে বাংলাদেশে, এটা বলে স্বরূপা। এটা কটুক দিছে, নেও সমস্যা নেই। আমরা আজকে আসছি এখন মুরগির দোকানে। যে পাখিগুলা কি সুন্দর, কবুতর আছে। যাও আরিয়ানা, চলো, তোমার আব্বু গেছে কোথায়? কেন এখানে উঠো, দেখো কি সুন্দর পাখিগুলা, দেখো। আসো আসো, কোথায় গেছে? আসো আসো আসো, মামার সাথে আসো। এই যে পাখিগুলো, পাখি, এই যে দেখো, এবার আসছে, এই যে দেখো, এই যে কি সুন্দর পাখি, দেখো। এই যে দেখো পাখিগুলাকে কি করতেছে, দেখো। এই যে সুন্দর না পাখিগুলো, বলো। এই যে দেখো মুরগি মুরগি মুরগি, এই যে ফ্রেশ মুরগি, এই যে যেটা যেটা মুরগির দোকানে আসছি আমরা। এই যে পাখি, রেবেট, মুরগি, এইখান থেকে মুরগি নিতে আসছি। এই যে এক পিস 25 টাকা করে, এই যে এটি 15 টাকা করে, ওই 40 টাকা করে। কত দাম মুরগি, ফ্রেশ মুরগি। এই যে পাখি, আরে না যায় না বাবা, দিতে ফার্ম, কবুতর 20 টাকা করে। এই যে মুরগি, ফার্ম মুরগি, সব ফার্ম। এখান থেকে নিয়ে যেতেছি আমরা, এখন নিয়ে বাসায় ফ্রেশ ফ্রেশ রান্না করবো। এগুলা কি মুরগি? এই যে ছোটো মুরগি না, এই যে এখানেও আছে। আরিয়ানা, তোমার কোনটি ভালো লাগে? এই যে নিবা, বাসায় নিবা, এবার নিবা। তোমার ভাইয়াও তো নিচে পালতে, আয়ন ভাইয়া, আয়ন ভাইয়া তো নিচে পালতে। এই যে এটা নিলাম। এই পাখিগুলো অনেক সুন্দর, এই যে পাখি, এই যে পাখিগুলো অনেক সুন্দর লাগতেছে।
পাখি আছে। এই যে মুরগি আনলাম, ডিমাওলা মুরগি, ডিম ছাড়া মুরগি, এই যে মুরগি মার্কেটে মুরগি, আর এই যে মাছ সিবিরিন, আর এই যে চিংড়ি, আর সবজি মার্কেটে গেছি সবজি আনলাম, এখন রান্না করব। ভিউয়ার্স, আজকে আপনাদের ভাইয়া রান্না করব, আমরা খাবো আরিয়ান আর আমি। দেখেন কি কি রান্না করতেছে, মুরগি আজকে রান্না করতেছে, ফ্রেশ মুরগি আনলাম। এই যে কি কি মশলা দিচ্ছে, জিরা, তেজপাতা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ। এই যে এখন আরিয়ানা কিছু বলবে। Today my daddy is cooking some my favorite lunch. It is chicken. এখন দিতেছে আদা রসুন পেস্ট। এই যে আমাদের পাকুশি, এখন দিল টমেটো, আপনার ভাইয়া ভালো রান্না করতে পারে, অনেক মজা হয় রান্না। আজকে অফ তো, সেই জন্য আমি বলতেছি যে আজকে তো আরিয়ানার ফেভারিট চিকেন, তো বললাম যে চলো সকালে বাইরে যাই, তো ব্রেকফাস্ট করলাম, তারপরে চিকেন নিয়ে আসলাম, ফ্রেশ চিকেন, তো রান্না করতেছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ। এই যে এখানে দেশি মুরগি দুইটা, পুরো একসাথে ঢেলে দাও। দিয়ে দাও। হয়েছে তোমার মুরগি, ওয়াও মাশাআল্লাহ, সুন্দর হয়েছে কালার। জি বাবা, এই যে সুন্দর হয়েছে। আর সাথে পোলাও, এখন খাবো, তারপরে দেখবো কিরকমই আমি হয়েছে। এই যে আপনাদের ভাইয়া আজকে রান্না করলো ভুনা মুরগি আর পোলাও, সাথে কি সালাদ। আর আরিয়ানা বসছে, এখন খায়া টেস্ট করবো কিরকম হয়েছে। আরিয়ানার পাপা কি রান্না করছে, মুরগ পোলাও, মুরগ আর পোলাও। Bismillah मैं बरक दिल्ला। কেমন হয়েছে? মজা হয়েছে? তোমার আব্বুর হাতের চিকেন মজা হয়েছে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। প্রিয় দর্শক, আমরা এখন খাবো। তো আরিয়ানা খায়া টেস্ট করলো, মজা হয়েছে, তো ভালো দেখেন। ওকে, আল্লাহ হাফেজ।